In this video, I will show how to set grill function in single microwave oven SMW30GC2N. হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সহজে এই মডেলের মাইক্রো ওভেনে পারফেক্ট গ্রিল তৈরি করার জন্য ফাংশনটি সেট করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি এই ভিডিওতে গ্রিল ফাংশন সেট করা সম্পর্কে একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর মাইক্রো ওভেনের কোন কোন ফাংশন সম্পর্কে ভিডিও চাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে এই কমেন্টস অনুযায়ী আমরা ভিডিওগুলো তাড়াতাড়ি মেক করে দেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ইতিমধ্যে আপনি সাবস্ক্রাইব করে থাকলে থ্যাংক ইউ সো মাচ। প্রথমে আমরা গ্রিল তৈরি করার জন্য গ্রিলটিকে কুকিং করে নেব। এই কুকিং করার জন্য মাইক্রোওয়েভ এবং ডিওডোরাইজ যে এই ফাংশনটি দেখতে পাচ্ছেন, এই ফাংশনে একবার প্রেস করতে হবে। এরপর নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন মেনু টাইম ডায়াল, এই ডায়ালটি ব্যবহার করে টাইম সেট করে নিতে হবে। গ্রিলটিকে কুকিং করার জন্য 15 মিনিট টাইম সিলেক্ট করে নেবেন। তবে গ্রিল সাইজের উপরে নির্ভর করবে, টাইম কম বেশি হতে পারে। যাই হোক, সাইজ অনুযায়ী আপনারা টাইমটি অ্যাডজাস্ট করে নেবেন। টাইম সেট করা হয়ে গেলে এরপর এই মেনু টাইম ডায়ালে একবার প্রেস করবেন, অর্থাৎ স্টার্ট বাটনে একবার প্রেস করবেন। 15 মিনিটের ভেতরে এই গ্রিলটি কুকিং ভালোভাবে হয়ে গেলে এরপর আমরা গ্রিল অপশনে যাব। কিভাবে এই গ্রিল ফাংশনটি সেট করবেন মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। গ্রিলটির কুকিং হয়ে গেলে এই গ্রিল কম্বিনেশন যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনে একবার প্রেস করতে হবে। এরপর নিচে যে মেনু টাইম ডায়ালটি দেখতে পাচ্ছেন, এই ডায়াল ঘুরিয়ে টাইমটি সিলেক্ট করে নেব। আমরা পারফেক্ট গ্রিলের জন্য এখন 20 মিনিট টাইম সিলেক্ট করে নেব। এরপর মেনু টাইম ডায়াল অর্থাৎ স্টার্ট বাটনে একবার প্রেস করব। স্টার্ট বাটন প্রেস করার সঙ্গে গ্রিল অপশনটি চালু হয়ে যাবে। এভাবে কিন্তু খুব সহজে এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা কিন্তু পারফেক্ট গ্রিল এই মাইক্রো ওভেনটির মাধ্যমে তৈরি করতে পারি। পারফেক্ট গ্রিল তৈরি করার জন্য এই 20 মিনিটের ভিতরে 2 থেকে 3 বার গ্রিলটিকে উলট পালট করে দিবেন এবং ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখবেন। যদি 20 মিনিটের আগে বার্ন হয়ে যায় তাহলে বুঝতে পারবেন যে গ্রিলটি হয়ে গিয়েছে। এভাবে খুব সহজে এই মাইক্রো ওভেনে পারফেক্ট গ্রিল তৈরি করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর কোন কোন ধরনের এই মাইক্রো ওভেনের ফাংশন সম্পর্কে ভিডিও চাই কমেন্টস করে জানাবেন। আর মাইক্রো ওভেনের বিভিন্ন ধরনের ফাংশন বা ব্যবহার নিয়ে অনেক ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলে প্লেলিস্ট অথবা চ্যানেল পেজে ভিজিট করুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ। থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও।